আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আপনাদের পছন্দের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা মূলত সোনালিকার ডিআই সিরিজের গাড়ি মূলত যারা খুঁজছেন, অথবা যে কোনো ব্র্যান্ডেরই হোক, একেবারে ফ্রেশ কন্ডিশনের সীমিত বাজেট দিয়ে টিপটপ কন্ডিশনের গাড়ি যারা মূলত 50 হর্স পাওয়ারের গাড়ি যারা মূলত খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ট্রাক্টর বিডির মাধ্যমে যদি মনে হয় কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনারা চাইলে কিন্তু ফেসবুক থেকেও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। এজন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাই হোক, গাড়ির বিষয়ে কথা বলতে গেলে সরাসরি তামজিদ ভাই ওনার তরফ থেকে গাড়িটার বিষয়ে জানানো হয়েছে। গাড়ি হচ্ছে 7/8/2000 ডেলিভারি, মানে 2020 সালের 8 মাসে ডেলিভারি, 7 তারিখে ডেলিভারি। যেহেতু 8 মাসে ডেলিভারি, সুতরাং বলাই যায় গাড়ি 21 সাল থেকে গাড়িটা চলছে। গাড়িটার যে ওভারঅল পারিপার্শ্বিক ওভারঅল যে আউটসাইড যে কন্ডিশনটা, মানে উপরের যে সাইডটা, বনাট, মাডগার্ড, চাকার যে বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, সব কিছু মিলিয়ে কিন্তু একেবারে ফ্রেশই বলবো। এতে কিন্তু কারো কোনো দ্বিমত থাকার কথা নয়, কারণ ভিডিওর মধ্যেই কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন আপনারা গাড়ির যেই ওভারঅল যে কন্ডিশনটা একেবারেই ফ্রেশই বলবো। তবে ইনসাইড কন্ডিশনটার কথা বলা হয়েছে, গাড়িতে এখন পর্যন্ত কোনো খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি, মানে একেবারে ইনটেক আনটাচ গাড়ি, কোনো রকমের কোনো খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি। তারপরে অবশ্যই চেক টেক করে নেবেন, এটা অবশ্যই আপনারা যাচাই বাছাইয়ের মাধ্যমেই গাড়ি কিনবেন। আশা করি আপনারা কথা কাজে মিল পাবেন, এটা আশা রাখতেই পারি। তো যাই হোক, গাড়িটা যেহেতু 21 সাল থেকে চলছে, এমনটা বলাই যায়, 20-এর মডেল, 8 মাসে ডেলিভারি, গাড়িটার যে ওভারঅল কন্ডিশন একেবারে আনটাচ গাড়ি, শক্তিমান রোটার সহকারে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6,50,000, এটা চাওয়া দাম, 6.5 লাখ টাকা চাওয়া দাম। অবশ্যই এরপরও দরদাম করার সুযোগ রয়েছে। গাড়ির লোকেশন হচ্ছে পীরগঞ্জ উপজেলা, রংপুর জেলা, রংপুরের পীরগঞ্জ। আপনারা যারা বিশেষ করে রংপুর ডিভিশনের আশেপাশে রয়েছেন, রাজশাহী ডিভিশনের আশেপাশে বলবো, এইদিকে নদীর এপারের কথা বলতে গেলে, যদি বলতে হয় পদ্মার এপারের কথা বলতে গেলে, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, ঝিনাইদহ, রাজবাড়ী, মানে যশোরের অঞ্চলটার আশেপাশে, খুলনা ডিভিশনটার কথা বলতে পারি, অথবা শেরপুর, জামালপুর, মানে যমুনার এপারের কথা বলতে গেলে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, এদিকের কথা বলতে পারি, ময়মনসিংহ ডিভিশনের কথা বলতে পারি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু গাড়িটা যদি পছন্দ হয় নিতে পারেন। রোটার সহকারে ট্রাকের মাধ্যমে কিন্তু আপনারা নিজের জেলাতে, নিজের বাড়ির সামনে কিন্তু নিয়ে আসতে পারবেন। গাড়ি নিয়ে আসা এক জেলা থেকে আরেক জায়গায়, এটা কিন্তু আসলে কোনো বিষয় নয়। তো যাই হোক, গাড়িটা দরদাম করে 6.5 লাখ টাকা চাওয়ার পরে দরদাম করে সুযোগ সুবিধা মতো আপনারা কিন্তু ওইভাবে কথাবার্তা বলতে পারেন। তো যাই হোক, কেউ যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই রয়েছে। আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন আমাদের মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে, ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।